अखिल ब्रह्मांड कर्ता आनंद कंद सच्चिदानंद जगदानंद जगदीश्वर कोटि मणि श्री श्री जगन्नाथ महाप्रभु कंपिल्यवासिनी सुभद्रा महामाई संग्रामी चपलम शशांक धवलम श्री कामपाल भुज बड़वाड़ संत बड़ियाल भुज चक्रराज सुदर्शन जी पीठाधीश्वर परम प्रेम में श्री श्री ठाकुर विराम परम सदी बंकर अभय पाद पद्मरे ये अधम सेवक किंचन महामूर्खर रुद्र अभिरतम प्रदेशर बार बार अनंत को टिप्पणी पर उपस्थित सम्मानित समवेत बड़ सुंदर भावरे भगवान को कथा रूपक गंगा को अपमान करुवा संत धर्मानंदा जी चरण बंदन करम सम्मुख उपवेशन कर भक्तिमती माँ मान परम पूज्य बाप भई मान चरणार बिंदर कविकूल मौरमणि गोस्वामी पा संत तुलसी सिद्धांत अनुजाई कि जड़ चेतन जग जीव जत सकल राममय जानी बंदर सबके पद कमल सदा जोरी जो पानी हे माँ संत तुलसी सिद्धांत अनुजाई जड़ चेतन जग जीव जत जड़ आरंभ करी चेतन पर्यंत उपस्थित अनुपस्थित एमती शब्दवेदी जंत्र जो पर्यंत जाइंट रही भगवान पावन झूलण जात्रा नाम संकीर्तन भजन प्रवचन ज्ञान यज्ञ को आहरण करमती ए अनुष्ठान ए आश्रम छोटू आरंभ गच्छू आरंभ कर आश्रम धूरीकोणा पर्यटन समस्त श्रीचरणार बिंदरे ओडिशार व्यास सर्वोपरि ठाकुर अभिराम परमहंसंकर सिद्धांत अनुजाई कला सकल घटे नसाये आत्मारे गोविंद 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 हरे बाजे पाए से आनंद सकल संतंकर सिद्धांत गुरु ठाकुर विराम परमशंकर सिद्धांत अनुजाई सफल घटे नर परी बसई आत्मा रूप धरी यही सिद्धांत अनुजाई समस्त श्रीचरणार बिंदरे ए महामूर्ख समस्त जय जगन्नाथ जय रघुनाथ बड़ सुंदर संध्या मुठिक आसबी बोली मुझे जानवि नी पाखे थी विजय भाईना फोन कले मुझे ठाकुर प्रत वर्ष झूलण जात्रा हुए आम गले अरुआ डालमा मिलना ना भाईना कहे ये कथ आस मुत आस पहुँचली जे बाट बुलिकी अलग आड़ को पलैलु कड़े से पूरी अणा ना कौन से गाँव में जाना तेना सीठ पुणी फेरिक आसलु बसी बाबा दर्शन है धर्मानंद महाराज कहते ना मन पड़े मोर सुंदर कथ कठोपनिषद शास्त्रार्थ मान सुंदर सिद्धांत दे कि कठोपनिषद बड़ा सुंदर सिद्धांत देले वेदांती मान कहे माँ आपण को आगे विजय भाई बा अनुष्ठान कर्मकर्ता मीठा रसगोला खाइबा को देबे ना नहीं आपण आगे मीठा खाई सारिला परे तापर जदि खीरी बा पास परसी दिया दियो केमिति लागिबे आगे मीठा दिया जीव खाई देबे तापर खीरी खाइबे ना नहीं जहाँ अवस्था मो अवस्था सी ना भाईना सुंदर भाव में कहते अपना मीठा कथा शुणुले मीठा खाई सारापर खीरी जिते क्षीर दियो जिते चीनी पकाओ जिते काजू पेस्ता पक माखन मारी कले पाचिया लगे नी मुझे ठाकुर भाषा कह लोक मधु पे जय मंद ठाकुर भाषा बड़ा सुंदर मीठा परे खीरीर अवस्था जा धर्मानंद महाराज मीठा से सुंदर कहते मुझे बेथाड़िया लोकटे
এমিতি টিকে টিকে গুরুঙ্কর অহেতুক কৃপার আপনার নিকটে কথা কহাপাই মু ভাবি নেছি যে ঠাকুর অভিরাম পরমহংসর মো উপরে অহেতুক কৃপা না নাই। অহেতুক কৃপা কহিলেন জগতের এ শব্দ বা কৃপা শব্দক আমি সমস্তে জাঁছে। কৃপা কহিলেন কেন না ঠাকুর ভক্ত উপরে কৃপা করতে, গুরু শিষ্য উপরে কৃপা করতে, স্বামী স্ত্রী উপরে কৃপা করে, বাপা মা পিলা মানক উপরে কৃপা করতে, এ শব্দক আমি জাঁছে না নাই মা। অহেতুক কৃপা গুরুঙ্ ঠাকুর অহেতুক কৃপা, অহেতুক কৃপা কহিলেন বিনা হেতুরে, হেতু কহিলেন কারণ, হেতু কহিলেন স্বার্থ, বিনা কারণরে বিনা স্বার্থরে বিনা কিছু উদ্দেশ্যরে বিনা কারণরে এ জীব বা মনুষ্য উপরে যে কৃপা বরসি যায় তা হচ্ছে অহেতুক কৃপা নাই মা। জগতের এই আর্যাবর্তরে এমিতি কৌশি ব্যক্তি পাইবে যদমান জীবন্তম কল্পতে কল্পদ্রুমম, ঋকবেদ সিদ্ধান্ত দেলে কলে এই আর্যাবর্তরে জনে কেই বি পাইবে না। কলে সুর কহিলেন দেবতাঠু আরম্ভ করে মনুষ্য পর্যন্ত, মনুষ্যঠু আরম্ভ করে সন্থ বাবাজী ব্রহ্মচারী পর্যন্ত এ জগতরে কৌশি ব্যক্তি পাইবে না যে বিনা স্বার্থরে বিনা হেতুরে বিনা কারণরে জীব উপরে কৃপা করেন। আপনার কেবে দেখিছেন কে বিনা স্বার্থরে বিনা কারণরে কৃপা কলে? মু কহুনি সন্থ তুলসী অযোধ্যা কাণ্ডে রামচিত্ত মানসরে সিদ্ধান্ত দেলে কলে সুর নর মুনি সবকে ইহ দেবি শ্রী রাম জয় রাম জয় রাম সুর নর মুনি সবকে ইহ দেবি শ্রী রাম জয় রাম জয় সবকে ইহরিতি। সুর কহিলে দেবতা, মুনি কহিলে সন্থ বাবাজী ব্রাহ্মণ পর্যন্ত, এমিতি সংসার প্রত্যেক ব্যক্তি এমিতিকি মনুষ্য পর্যন্ত বিনা স্বার্থরে কেই কিছু বি করন্তি নাই। তার্থ এ সিদ্ধান্তরে যিব উপনীত হইগলে যে বিনা হেতুরে বিনা কারণরে কেই কিছু করন্তি না। কিন্তু জনে ব্যক্তি ইয়ে জীব উপরে বিনা স্বার্থরে বিনা হেতুরে বিনা কারণরে কৃপা করিলা বেলে না নাই, নহলে বিনা স্বার্থরে বিনা কারণে কৃপা কলে কলে সে জনক কিয়ে কলে কোমল চিত অতিথি নন্দয়ানা শ্রী রাম জয় রাম জয় জয় রাম কারণ বিনো রঘো কারণ বিনো রঘো নাথ কারা শ্রী রাম জয় রাম জয় কেবল জনে এ জীব উপরে অহেতুক কৃপা করিলা বালা কোমল চিত অতি দীন দয়াল কারণ বিনু বিনা কারণরে কেবল জীব উপরে কে কৃপা করিপারন্তি ঠাকুর আর গুরু তাঙ্ক ছড়া। এ সংসারে বিনা হেতুরে বিনা কারণে কে কৃপা করিলা বালা না, তেণু মু তো ভাবি নেছি বোধে ঠাকুর বিরাম পরমহংসর মো উপরে অহেতুক কৃপা, মু নিজে বি জানি না কেবল কেতবে কেমি ঠাকুর কার্যক্রমে যাইছি সন্ত মানক দর্শন সহ যা যেতে শুনেছি, কিন্তু যা হোক আজ অনুভব কলি যে তাঁক কৃপা বিনা জগতের কিছু হইপারতি না। সেইপা তো গুরু সবুঠু ভিন্ন না, শাস্ত্রকার তো কহিলেন গু সদ্যম গুণাতীতম রুক্ষের রূপবাজিত কৌলে ভাই না যে জীব ভিতরে থাকা অজ্ঞান ভাবক দূরীভূত করি জ্ঞান রূপক আলোকরে যে আলোকিত করি এ দুর্লভ শরীরটা সুলভর পথকামী করিলা বেলা গুরু। আপনার বুঝুলে আউ এ সংসার ব্যক্তি অজ্ঞানতাবশত যাহা দুর্লভ নুহে তা পছরে আমি সমস্তে দৌড়ুছে। ধর্মানন্দ মহারাজ তো কহুলে শ্রীমদ ভাগবত ওড়িয়া ভাগবতকার জগন্নাথ দাসঙ্কর কথা যে জীব অজ্ঞান ভাব দেখ দুঃখক মনে মহাসুখ, এ জীব অজ্ঞানতাবশত যাহা সংসারে দুর্লভ নুহে
যাহা প্রকৃত সুখ নুহে জীব তাকে দুর্লভ বিচার করি সুখ বলে বিচার করি অজ্ঞানতা ভাবে তা পচারে গড়ি যদি মা কু পচারি প্রকৃত সুখ কন না বাপা এই বর্ষ 10-20 লক্ষ খরচ করি গোটে মার্বল চকাচক ঘর করছেন সুখ ভাই কি পচারে সুখ কলে 20 লক্ষ টাকা দিয়ে গোটে গাড়ি আনিছে ঝিও কু পচারে কলে দামি উপহার দামি অলঙ্কার এই জগতরে ইহা দুর্লভ ইহা প্রকৃত সুখ ঠাকুর কলে না না মা এ জীবর অজ্ঞানতা বশত অর্থাৎ ইহা চিরস্থায়ী নুহে জগতরে ইহা দুর্লভ নুহে জগতরে দুর্লভ ইহা কেবে হেইবি নপা কলে জগতরে তিনিটা জিনিস হচ্ছে দুর্লভ আউ সবু গুড়া দুর্লভ নুহে ধন জীবন দ্বারা দাস জেসনে বিজুড়ি প্রকাশ বর্ষাতীত আকাশে বিজুড়ি যেমন অকস্মাত হঠাৎ আসি চালি যাব ইয়ে ধন জীবন দ্বারা দাস এমিতিকি ইয়ে নিঃশ্বাস নিঃশ্বাস তো নইব বিশ্বাস এহা মধ্য দুর্লভ বা প্রকৃত সুখ নুহে কি চিরস্থায়ী নুহে কিন্তু অজ্ঞানতা বশত আমি সমস্তে যাচ্ছ ঠাকুর পচারা গেলে ঠাকুর আপন কুহতু এ সংসারে দুর্লভ কহিলে কাহকু বুঝা ঠাকুর হসিদেলে কলে ধন ইয়ে জগতরে তিনিটা জিনিস হচ্ছে দুর্লভ কলে প্রথম দুর্লভ হচ্ছে মনুষ্যত বা ইয়ে মনুষ্যর শরীর কলে দ্বিতীয় দুর্লভ হচ্ছে মুমুক্ষত বা মুক্তি পাইবার প্রবল ইচ্ছা কলে তৃতীয় দুর্লভ কলা মহাপুরুষ সংশয় সাধু সঙ্গ বা প্রকৃত জনে সন্থঙ্কর দর্শন প্রকৃত গুরুর মার্গদর্শন জগতরে তিনিটা জিনিস দুর্লভ প্রথম দুর্লভ হল মনুষ্যর জন্ম না নাই এ যে শরীর পাইছে মা ইয়ে দুর্লভ স্বয়ং সংস্কৃত ভাগবত কার কৃষ্ণ দোপায়ন ব্যাস সংস্কৃত ভাগবতরে স্পষ্ট সিদ্ধান্ত দেলে কলে মনুষ্যর শরীরটা দুর্লভ না কারণ না দুর্লভ মানুষী দেহি না তত্রাপি দুর্লভ নরা বৈকুণ্ঠ প্রিয় দর্শন কলে দুর্লভ মানুষী দেহে এ মনুষ্যর শরীরটা জগতরে প্রথম দুর্লভ না কাহিকি না দুর্লভ নরা পড়ে বার অনর তার নরক নিস্তারণ দ্বার সংসার রূপক দুঃখ নরকালয় বলে যেটি জন্মটা দুঃখ জন্ম পরে যৌবন আসব দুঃখ যৌবন পরে বার্ধক্য আসব দুঃখ বার্ধক্য পরে ব্যাধি আসব দুঃখ আর অন্তিমর তো মনুষ্যর প্রথম দুঃখ কলি এ সংসার রূপক দুঃখ নরকালয় মুক্তি পাইবার কেবল গোটিয়ে মাত্র ব্যবস্থা ইয়ে হচ্ছে মনুষ্যর শরীর ইয়াকে ছাড়িদেলে দ্বিতীয় বিকল্প ব্যবস্থা কিছু না তেমন ইয়ে শরীরটা হচ্ছে দুর্লভ দুর্লভ মানুষী দেহে দেহি না ক্ষণ ভঙ্গুর তত্রাপি দুর্লভ নরা বৈকুণ্ঠ প্রিয় দর্শন কহিলা ইয়ে শরীরটা দুর্লভ কিন্তু চিরস্থায়ী নুহে তাহলে কাহিঁকি দুর্লভ না তথাপি দুর্লভ নরা এইথিপাই এ শরীরটা দুর্লভ বৈকুণ্ঠ বাসী আনন্দকন্দ ভগবানকু পাইবার প্রবল ইচ্ছা কেবল ইয়ে মনুষ্য শরীরে হি সম্ভব আউ ইয়ে মনুষ্য শরীর দুর্লভ শরীর পাই সারিলা পরে সেতিকি বেলে ইয়ে দুর্লভ শরীরটা সুলভরে পরিণত হইযিব যদপ্লাবত জ্ঞান মদতে বসয়ম সদগুরু নাম জগদগুরু রূপেদ সিদ্ধান্ত দেলে কলে মা সেতিকি বেলে এ দুর্লভ শরীরটা সুলভরে রূপান্তরিত হইযিব যেতবেলে ইয়ে জীব বা মনুষ্যর জনি প্রাপ্ত করি সারিলা পরে উত্তম গুরুঙ্কর চরণার্চিত হই শরীরে লাগিথিবা মহিলাকু সফা করিবাকু সাবুন আবশ্যক
কৌতলে মহারাজ আপনার শুনুলে যে শরীর উপরে লৌকিক শরীরের যদি মহিলা হইয়া আমি কণ করু আজকাল কেতে সাবুন সাম্পু নাই মা কিন্তু ইয়ার অন্তকরণের যে মহিলা আছে আকু সফা কলে কলে সে সাবুন সে মার্গ দেলা বেলা জনে সে হচ্ছে গুরু না নাই আুরু কেউ সাবুন যুবক দিকে না নাম ভজন রূপক সাবুনরে মু কহুন ভারতবর্ষর জন প্রচন্ড সন্থ আসলে করপাত্রীজী মহারাজ সে সিদ্ধান্ত দেলে কলে রাম নাম কে সাবুন মে জো মন কামে লা ছুড়ায়ে গা রাম নাম কে সাবুন মে জো মন কামে লা ছুড়ায়ে গা নিবি মন মন কি দর্শন মে কো রাম কা দর্শন পায়ে গা বল তে রাম রে রাম ঠাকুর কহিল প্রাপ্ত হি যা নিরিমল মন জল সো মু পাওয়া মতো সিয়ে হি পাই পারিব যার হৃদয় নির্মল থিব মন মন্দির মুকুলা রাখিছি আস আস ভগবান হৃদয় সিংহাসনে আসন পাতিছি বস বস প্রিয়তম মন রূপক মন্দিরের হৃদয় সিংহাসন কু যদি আপন মহিলা কু দূর করি পরিষ্কৃত না করি ঠাকুর মিলন্তি না তেমন ইয়া ভিতরে দিবা কাম ক্রোধ লোভ মোহ মদবাশ্চর্য মু রূপক মহিলা যত পর্যন্ত সফা রয়েছেন জীব তত পর্যন্ত ভগবান বা গুরুঙ্কর কৃপা লাভ করিবা পাই সমর্থ সেইপাই তো ইয়ে নাম রূপক সাবুনর ব্যবস্থা করে দিয়া গলে কলে কিছু না কেবল গুরুঙ্ প্রতি আপনার অচল বিশ্বাস করতু গুরু মন্ত্র মো শিরোধার্য গুরুঙ্কর প্রদর্শিত মার্গ মো শিরোধার্য ইয়ে অচল বিশ্বাস যদি আপনার গুরু পাখে রহিগাল ঠাকুর চরণ আসলে জীবনের বিপত্তি আসব না আদি বিশ্বাস না ভাগবতকার কলে বিশ্বাস বিনা কর্ম যেতে জগতের বিশ্বাস না বসিছি ঘর যাই মনে অছি কম সমস্ত আসছেন মু মনে রাখবা দরকার ই গুরু এক সাধারণ কথা নুহে ঠাকুর তো নিজে লিখিছেন বড় সুন্দর ভাবে কলে গোটি গুণ হরিহর ব্রহ্মা হরিহর ব্রহ্মা যাকো ধ্যান চন্দি হরিহর ব্রহ্মা যাকো ধ্যান চন্দি নির্গুণ নিকাম শূন্য নাবিকা গুরু পাদ পদ্ম নমস্কারে মন গুরু পাদ পদ্ম কনদার দিনা তেণু কেবল ইয়ে দুর্লভ শরীর সংসার সিন্ধুর ইয়ে সংসার রূপক সিন্ধুর পার করিবার কেবল জনে হি এ ব্যক্তিকে সমর্থ করে পার সে জন তো কি গুরু না নাই আপনার ভাবুবে যে গুরু এক সাধারণ কথা নাই না ভাগবত কাল তো কহিলে পচরা গেল উদ্ধব ঠাকুর পচারে কলে ঠাকুর ইয়ে জীব গুরু প্রতি প্রীতি করব ইয়ে আীতির রাস্তাটা বড় কঠিন না আপনার যদি ঠাকুর পাখু আসবে কেতে কষ্ট ন সইবা পড়ব জীব যদি গুরু আাকুর প্রতি প্রীতি করি এ সংসারে প্রীতির রাস্তাটা বড় কঠিন নাই মা কলে সে সংসারী লোকর ভালো পাইবা হো কিংবা জীবর ঠাকুর বা গুরু প্রতি ভালো পাইবা সে রাস্তাটা কেমিতি কলা বিরতি পথটি জগতে ধন অতি খসরা বোধন অতি খসরা যে
ते जतन हवे सानिले काही मिले क चरा गोधन मिले क शास्त्रकार सिद्धांत देले कले पिरति पथटी जगते धन अति खसड़ा कला जीवर भगवान को प्रति प्रीति हो कि संसारी लोकर भल पाइबा ये रास्ताटा बड़ कठिन कठिन नुहे मा जी जिते जिते आश्रम को आसुव ठाकुर पाखे मुंडिया मारे दीप नैवेद्य देकर आसुव शेष जिते विपत्ति आसो आजिकल ये भावनाटा तो अधिक हो गला जदि भल कम हो आम करसुविधा कला ठाकुर बास गला जमी जगत में सबू दुख कष्ट ठिकाटा किए नहीं ठाकुर कला जो घर बाड़ी जो कल कला आम कर रामायण शास्त्रकार कहले जगतरे जीव जदि भगवान प्रति प्रीति कर जीव जदि गुरु प्रति प्रीति करती पथटी जगते धन अति खचड़ा जिते जतन आपत जिते जत्न जीवे खचड़ा कष्ट भागवतकार उद्धव पचारे ठाकुर को कहे ठाकुर आपण को गले जीवन में बोध आ दुख रही विपत्ति रही ठाकुर हसिले कहे उद्धव मन रख कह मत करे आस आस हम करे तार सर्वनाश गोविंद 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 मैंने जीव जेते जेते ठाकुर पाखवर्ती हम विपत्ति से जीवन में मारे माँ कह भल ठाकुरों पाख को आसवि आश्रम ठाकुर को मुंडिया मारि चल कष्ट बढ़ी चलो दुख कालीठा खसड़ा कहीं खाइबी कचड़ा कहीं खाइबी ठाकुर घर था मोर जीवार ना कि माँ कचड़ा खाई सारापर किए भगवान बा गुरु पंथा को छाड़ी ना जीवन से ही आनंद पाइब ना आनंद पाइबी सहज कथा नुहे कहला थे थे खाई कचड़ा आरे भाइया ताहांको मिलंदी जगते ते ते परमानंद आकला करे मोर सनाही संगे रोहिणी सुत करंदी निज बड़ सुंदर सिद्धांत देले कले थरे थरे खाई कचड़ा आरे बाइया मन कचड़ा खाई सारिला परे जे रास्ता को चाहिनी भरत केते कष्ट न सहिचंदी ठाकुर को पाई लक्ष्मण गाली करिसंती अयोध्या नर नारी निंदा करिसंती किंतु जितेबले चित्रकूटर भगवान राम पाखे पहुँचल भगवान राम भरत कहले भरत कौन दरकार अर्थ दरकार अयोध्यार राज सिंहासन राजा ही जाओ भरत हाथ जोड़े मुंड हल्ले कहे ना ना भगवान कहे ना जदि से कर वशिष्ठ पाखे दिले कूलगुरु वशिष्ठ कहे भरत ताल धर्म जगत में तुम्हें बड़ धर्मी बोली प्रचार ही जाओ प्रचार प्रशंसार पात्र भरत मुंड हल्ले पारिषद वर्ग मानते कहे भरत जदि किसी न चाहू लक्ष्मण कहले भाई मनुष्य जीवन अंतिम इच्छा हूँ निर्वाण मुक्ति ताले तुम्हें मुक्ति नहीं जाओ केते बड़ भक्त भरत ना नहीं भरत हाथ जोड़ीदे समस्ते कष्ट जंत्रणा को ठेली दौंट दुख भितर को ठेली दौंट कि भरत हाथ जोड़ी ठाकुर कहले ठाकुर मोर युड़ा कि दरकार नहीं आश्चर्य हीगले समस्त कहले धन दरकार नाही धर्म दरकार नाही काम प्रवृत्ति दरकार नाही एमती कि प्रत्येक मनुष्य अंतिम इच्छा हूँ निर्वाण मुक्ति भरत कले से भी दरकार ना चाहते समस्ते पचरा गले भरत को भरत कौन दरकार हाथ जोड़ी कांदुछ दुई आखिर गंगा जमुनार बारिधार भरत जीवर प्रतीक भक्तर प्रतीक कले ठाकुर कहले प्रभु अर्थ दरकार ना धर्म दरकार ना संसार निर्माण मत दरकार ना कौन दरकार अर्थ न धर्म न काम रुचि न जन्म जन्म रति राम पद यही बार राम हे राम हरि बोल हरि अर्थन धर्म न काम रुचि गति न चाहूं जन्म जन्म रति राम पद यही वरदान ना
କହିଲେ କିଛି ଦରକାର ନାହିଁ, ତାହାର ପଦ ଦରକାର ନା କାହିଁକି? ଠାକୁର ବିରାମ ପରମହଂସ ବଡ଼ ସୁନ୍ଦର କଥା କହିଲେ, ଭରତ କହିଲେ, ଠାକୁରେ ଯୋଉ ପାଦରେ ଯିବ ଶରଣ ପଶିଲେ କାଳ ବି ସ୍ପର୍ଶ କରିପାରେନି, କ'ଣ ହବ ଏ ଧନ ସମ୍ପତ୍ତି କିଛି ଆବଶ୍ୟକ ନାହିଁ ନାହିଁ। ଠାକୁର ତ ସେଇଥିପାଇଁ କହିଲେ, ଅଭୟ ଚରଣେ ଶରଣ ପଶିଲେ କାଳ ଥାଏ ଭୟ, ଶ୍ରୀରାମ ଜୟ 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 ରାମ, ଯେଉଁ ନାମ ଜପିଲେ ଦଣ୍ଡେ କାଳ କହିଲେ, ଅଭୟ ଚରଣେ ଶରଣ ପଶିଲେ କାଳକୁ ନଥାଏ ଭୟ, କେବଳ ସେଇ ପାଦ ଦରକାର। ତେଣୁ ଏ ଜୀବର ପ୍ରଥମ ଲକ୍ଷ୍ୟ କେବଳ ପାଦ, ଆଉ ଇଏ ସବୁକୁ କରେଇବାର ମୁଖ୍ୟ ହେଉଛନ୍ତି ଗୁରୁ, ଆଉ ଇଏ ଗୁରୁ ସାଧାରଣ ନୁହନ୍ତି। ଭାଗବତ କାର କହିଲେ, ଉଦ୍ଧବ ତ ପଚାରିଲେ କହିଲେ, ଠାକୁର କାହିଁକି ଗୁରୁ କରିବାର ଆବଶ୍ୟକ, ଇଏ ଗୁରୁ କିଏ? ଭଗବାନ ହସିଦେଲେ କହିଲେ, ଉଦ୍ଧବ କହିଲେ, ତୁମେ ଯାହାକୁ ସାଧାରଣ ଭାବୁଛ ତାହା ସାଧାରଣ ନୁହେଁ। ତ୍ରିଗୁଣାତୀତଂ ଗୁଣାମୟତ୍ୱ ସକଲ ଭାଜନମ୍ ସଂସାର କଳ୍ପଦ୍ରୁମମ୍। ତୈତରୀ ଉପନିଷଦ ସିଦ୍ଧାନ୍ତ ଦେଲେ, ଭଗବାନ କହୁଛନ୍ତି ଗୁରୁ କିଏ? ନାହିଁ ପରମ ସୌଭାଗ୍ୟ। ଏମିତି ଜଣେ ଗୁରୁଙ୍କର ଚରଣାର୍ଶିତ ହେଇଛେ ଆମେ ସମସ୍ତେ, ଯିଏ ଏ ସଂସାର ରୂପକ ସିନ୍ଧୁ ସଂସାର ରୂପକ ଦୁଃଖ ନରକ ଆବରଣରୁ ମୁକ୍ତି ଆଉ ଆନନ୍ଦ ଦେବାର ଗୋଟିଏ ମାତ୍ର ବିକଳ୍ପ ବ୍ୟବସ୍ଥା ହେଉଛନ୍ତି ଗୁରୁଦେବ ନାହିଁ। ତେଣୁ ସେ ଠାକୁରଙ୍କ ଚରଣାରବିନ୍ଦରେ ମନ୍ତୁକୁଟି ଦଣ୍ଡବତ। ତାପରେ ସମୟ ମଧ୍ୟ ସାପେକ୍ଷ, ମହାରାଜ ମଧ୍ୟ ସ୍ୱଳ୍ପ ସମୟ କହି ମୋତେ ଦେଲେ କହିବା ପାଇଁ, ସେଥିପାଇଁ ମହାରାଜ ମଧ୍ୟ ଅନନ୍ତପୁର ଦଣ୍ଡବତ, ଆଉ ଅଧିକ ସମୟ ନେବି ନାହିଁ। 9:30ରେ ଆପଣଙ୍କର କଥା ସରିବା କଥା, ତାପରେ ଠାକୁରଙ୍କର ଅନେକ କାର୍ଯ୍ୟ ଅଛନ୍ତି, ଆପଣଙ୍କର ଝୁଲଣ ଯାତ୍ରାର ମଧ୍ୟ ମହୋତ୍ସବ, ଆପଣ ଆନନ୍ଦ ନେବା କଥା। କିନ୍ତୁ ତା ଭିତରେ ମହାପ୍ରଭୁ ଅଖିଳ ବ୍ରହ୍ମାଣ୍ଡର କର୍ତ୍ତା, ମୋ ଭଳି ମହାମୂର୍ଖ ଅଜ୍ଞାନୀ ଦୁଇ ପଦ କହିବାକୁ ଦେଲେ ସେଇଟା ବଡ଼ କଥା, କାରଣ ତାହାର କୃପା ନହେଲା। ଭାଗବତ ଯେତେବେଳେ ଆମେ ପାଠ କରୁଛେ କ'ଣ ପାଠ କରୁଛେ? କିମୁ କମ୍ କରୋତି ବାଚାଳଂ ପଙ୍ଗୁଲଂ ଗୀୟତେ ଗିରି ଯଦୁରପାତମହଂ ବନ୍ଦେ ପରମାନନ୍ଦ ମାଧବ। କଲେ ତାହାର କୃପା ହେଇଗଲେ ମୁକ ବି ବାଚାଳ ହେଇଯାଇପାରେ, ପଙ୍ଗୁ କ'ଣ କରିବ କହିଲା ପାହାଡ଼କୁ ଚଢ଼ିପାରେ। ତେଣୁ କେବଳ ତାରି ଚରଣାରବିନ୍ଦର ଅନନ୍ତ ଗୋଟେ ଦଣ୍ଡବ ପୁନର୍ବାର ସମସ୍ତଙ୍କ ଚରଣାରବିନ୍ଦରେ ଇ ଅଧମ ସେବକ ମୂର୍ଖ ଅଜ୍ଞାନୀ ରାଉତରେ ସମସ୍ତଙ୍କୁ ଜୟ ଜଗନ୍ନାଥ ଜୟ ରଘୁନାଥ, ଦୁଇବାର ପ୍ରଭୁର ପାବନ ନାମ, ତାପରେ ସୁନ୍ଦର ଭାବରେ ପ୍ରଭୁଙ୍କର କାର୍ଯ୍ୟକ୍ରମ ବୋଲି ଭାଗବତ ମହାରାଜ ଗୀ ବୋଲି ଜଗନ୍ନାଥ ଗୁରୁଦେବ ମହାରାଜ ଗୀ।